হ্যালো এভরিওয়ান, শান্তার রান্নাঘরে আমি শান্তা জানাচ্ছি আপনাদেরকে আরও একটি নতুন রেসিপিতে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ধনেপাতা, ডিম আর আলু দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। তাহলে না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে রান্নাটি শুরু করে দিচ্ছি। এখানে আমি 3টে ছোটো সাইজের পেঁয়াজ আর 4 টুকরা রসুন আর ছোটো এক টুকরা আদা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছু ধনেপাতা, আর এগুলো আমি ব্লেন্ড করে নেব। আমি কড়াই গরম করে নিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখানে আমি আলু আর ডিম সিদ্ধ করে রেখেছি আগে থেকে, ডিমটাকে আমি একটু চিড়ে রেখেছি। আর তেলটা গরম হয়ে গেছে, এখন তেলে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো। এখন এটাকে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন এখানে আমি ডিমগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে আর ডিমগুলোকে আমি তুলে নিয়েছি। আর ওই তেলে এখন আমি আলুগুলোকে একটু লালচে করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর কড়াইতে আর একটু তেল দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। আর এখন এখানে দিয়ে দিলাম আগে থেকে ব্লেন্ড করে রাখা পেঁয়াজ, আদা, রসুন। আর এগুলোকে আমি একটু ভাজার মতো করে কষিয়ে নেব। আর ভাজা ভাজা হয়ে গেছে, এখন এখানে দিয়ে দিচ্ছি আমি গুঁড়া মশলা। আর এখানে আমি দিয়েছি হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি সামান্য পরিমাণের জল দিয়ে, যাতে মশলাটা পুড়ে না যায়। একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তেলটা উপরে চলে এসেছে মশলার। এখন এখানে দিয়ে দিলাম আলুগুলোকে দিয়ে এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। আলুগুলোকে 5 মিনিটের মতো কষিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ড করে রাখা ধনেপাতা। আর এগুলোকেও এখন আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি অল্প আঁচে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা ব্লেন্ড করে রাখা জার ধুয়ে একটু সামান্য পরিমাণের জল। আর জল দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর এখন চুলার আঁচটা একদম লোতে আছে। এখন ঢেকে আমি কিছুক্ষণ রান্না করছি। প্রায় 5-6 মিনিটের মতো রান্না করার পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, আর ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1/2 চা চামচ পরিমাণ ভাজা জিরা বাটা। এখন এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রায় 2-3 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। আর রান্নাটা হয়ে গেছে, আর এখন আমি গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল ডিম আলুর ধনে কষা। রেসিপিটির নাম কি হতে পারে বুঝতে পারলাম না, তাই এই নামটিই দিলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন।